কি পরিমাণ বাড়ছে দেখছেন? ওরে বাবা, এ ভাই এটা আপনি 6-7 কাপ করবেন মিয়া। আরে না ভাই, বোতলের জার বেড়ে গেল ভাই আরো জায়গা থাকলে ভাই উঠে নিয়ে যেতাম, বুঝছেন ভাই। হাই সর্বনাশ, দেখেন 3 কাপ তো হয়ে গেছে, আরো 2-1 কাপ হবে। চা আইটেমে যা আছে, আপনি মালটা চা, তেঁতুলের চা, যত আইটেম আছে পনিরের চাতে শুরু করে সব আইটেম আপনি মেনটেন করতে পারবেন। এবং সেফটি যে প্রেসার বাল্বটা সেটা পাচ্ছেন 2 বছরের গ্যারান্টি। আর ভিতরে যে আপনি কয়েলটা পাচ্ছেন, কয়েলটা পাচ্ছেন আপনি 6 বছরের গ্যারান্টি। ওকে। আর এই পুরো টোটাল বডিটা পাচ্ছেন আপনি 15 বছরের গ্যারান্টি। আসসালামু আলাইকুম তামিম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন বড় ভাই? আলহামদুলিল্লাহ ভাই। আজকে কফি মেকার দেখাবো ভাই। কফি মেকার এর আগে অনেকবার দিছি ভাই, অনেক ভাই কি করুন ভাই, ভিউয়ারদের অনেকই আর কাস্টমার অনেক রিভিউ পাই যে নতুন কিছু আইটেম আছে নাকি ভাই। আজকে নতুন আইটেমই দেখাচ্ছি যে বলে হাই কোয়ালিটি এবং কোয়ালিটি সাকসেসফুল, যেগুলো মানসম্মত অনেক ভালো। তো আজকে কোনটা কোনটা দেখাবো ভাই? ভাই আজকে আমি সবই দেখাবো। আর আমাদের জানেন তো, আমাদের এখানে অনেক কফি মেকার আছে, অনেক আইটেম আছে, অনেক কোম্পানি আছে। আর আমাদের এখানে 4টা আইটেম দেওয়া আছে বর্তমানে, কিন্তু তার চেয়ে যদি বেশি লাগে সব বেরোশন জায়গা পরিমাণ কম দেখে আমি শো করতে পারি নাই। যদি চান কেউ আমার দোকানে আসলে আমি এর চেয়ে বেশি আমি দেখাতে পারবো। ওকে, তো আমরা কোনটা দিয়ে শুরু করবো আর কি বানিয়ে দেখাবেন বলেন? ভাই আজকে আমি সবগুলো আইটেম বানিয়ে দেখাবো, রং চা থেকে দুধ শুরু করে দুধ চা, কাঁচা পাতি চা, মালটা চা, সব চা, এবং কি এসপ্রেসো কফি মেকার যে মূল কাজ যে কফি, সেই কফিটা তৈরি করে দেখাবো। সর্বপ্রথম ভাই আমরা রং চা ছাড়া দিন চলে না, আগে রং চা করে দেখান। রং চাটা করে দেখাই কি, মানে নরমালি কিন্তু চার দোকানে কিন্তু কফিটা কমই চলে, বেশিরভাগ চলে রং চা আর দুধ চা। হ্যাঁ, অনেকজনে দেখা যাচ্ছে কফি যে উদ্দেশ্য নেয়, কিন্তু কফি কাজটা কম করে, রং চা দুধ চা বেশি কাজ করে। আর অনেক কাস্টমার, আমাদের একটা কাস্টমার আছে যার বাড়ি অনেক দূরে, কিছুদিন আগে আমাদের দোকানে আসছিল যে ভাই আপনাদের এই কফি মেকারটা নিয়ে আমি অনেকটা লাভবান, যে আমার এক বর্তমানে সেই ইউটিউব সব ভাইরাল হয়ে গেছে। আচ্ছা, সমাজ ছিলেন, তারপরে এনটিভি চ্যানেল, সেই চ্যানেল তাদেরকে দেখাইছে যে আমাদের কফি মেকার ইউজ করে। উদ্যোক্তা। আচ্ছা চলেন কাজ দেখাই। ভাই আমি প্রথমে পানি নিয়ে নিই, আর এটা লাভজনকটা ভাই অনেক, যেরকম লাভটা এরকম আপনি যদি কোয়ালিটির মতো করতে পারেন অথবা মানসম্মত দিতে পারেন, অবশ্যই কাস্টমার আপনার কাছে আসবে। ওকে। যে বড় ভাই আমি যে উদ্যোগটা বললাম, সে কিন্তু তার মানসম্মত ধরে রাখছে দেখে কিন্তু আজকে এত কাস্টমার হয়েছে তার। আমি পানি দিয়ে দিতেছি রং চার জন্য। পানিটা নর্মাল পানি দিচ্ছে, একদম নর্মাল। কোন গরম করবেন? হ্যাঁ, এটা কাজটাই হলো গরম করবেন। আর কফি যখন করবেন, কফি আপনি মানে ফেনা তুলবে। আমি এখন গরম করে নিচ্ছি। ওরে বাবা ভাই, পানি তাপ, হ্যাঁ এটা কাজটাই ভাই এসপ্রেসো করা। ভাই আমি বলবো কি, দেখেন আমি অফ করে দিলাম। ভাই ভালো মানে একটা কফি মেকার নিলে কি হয়, আপনার কাজটা দ্রুত হবে। ভাই কাজ যখন দ্রুত হবে, তখন আপনার কারেন্ট বিলটা কম আসবে, সময়টা কমে আসবে, তখন কি হবে, আপনি সব দিতে লাভবান হতে পারবেন। ভাই নর্মাল কিন্তু ঠান্ডা পানিতে কখনো কিন্তু টিপে কালার আসে না। এই দেখছেন কালারটা আসতেছে, দেখেন গরম পানিতে দেওয়ার সাথে সাথে গাঢ় লিকার, সাথে সাথে গাঢ় লিকার। আর আপনি একটা জিনিস মনে রাখবেন যে আপনি কি এটাতে শুধুমাত্র 1 কাপ করতে পারবেন না। ভাই আমি এখানে কিন্তু 1 কাপ করার পর কিন্তু আমার এখানে রয়ে গেছে, চাইলে আপনি কিন্তু পুরো জগ ভরে করতে পারবেন। ভাই আমার তো অপচয় করে লাভ নেই, তাই আমি অল্প পানি দিয়ে আপনি করে দেখালাম। যদি চান আপনি পুরো জগ ভরে করবেন, দুইজনকে আপনি দুইজন নিবে, 2 কাস্টমারকে দেওয়ার পরে আপনি জিনিসটা রয়ে গেছে, ধরেন 2জন কাস্টমার দেওয়ার পর রয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে গেছে, জাস্ট আপনি এখানে আবার মুভ করে আবার জাস্ট একটু স্টার্ট করে দিবেন, আবার গরম করা যাবে, অটোমেটিক্যালি গরম হয়ে যাবে। অপচয় হচ্ছে না কিন্তু, আপনি জিনিসটা রয়ে যাচ্ছে। আবার আমি দেখাই, ধর আপনি রং চা তৈরি করছেন, রং চা শেষ, সব কাস্টমার তো রং চা খাবে না, কাঁচা পাতির চা মুরব্বিরা খায়, কিছু আসবে দুধ চা খেতে, তখন আপনি কি করবেন, অপচয় করবেন, ফালাই দিবেন না ভাই, জাস্ট আপনি এটা ফালাই দিবেন। এই যে দেখতেছেন যেটা, সেটার ভিতরে আপনি রং চার কাঁচা পাতিটা দিয়ে দিবেন। এই যে আমি কাঁচা পাতি দিয়ে দিলাম। ভাই কাঁচা পাতি কিন্তু মুরব্বিরা যারা বেশি শ্রম করে, শ্রমজীবী মানুষের কিন্তু বেশি, কারণ এদের হলো শরীরে থাকে এনার্জি দরকার। কাঁচা পাতি চাটা গেলে শরীরে কিন্তু একটা অন্যরকম চাঙ্গা হয়ে যায়। ভাই কালারটা দেখছেন ভাই, একদম র কালার, কাঁচা পাতির চা হয়ে গেছে। কাঁচা পাতির চা। আমার এখানে ছাঁকনি নাই, ছাঁকনি থাকলে আপনি ছেঁকে দিতাম, তাহলে বুঝতে পারতেন যে জিনিসটা কেমন। এই যে দেখেন পুরো কাঁচা পাতির চা হয়ে গেছে। গুড, দেখছেন কাঁচা পাতি চাটা? ভাই যদি কোনো মানুষ খায় যে একটা শরীরে দুর্বল, যে শরীরে এনার্জি পায় না, খালে ভাই একদম ঠিক হয়ে যাবে। দুধ চা বানায় দেখান ভাই, এটাই তো আমি দুধ চা বানাই দেখাই। এই যে আমি বললাম অপচয় জিনিসটা হবে না আপনার কাছ দিয়ে। ওকে ওকে। এই আপনি জাস্ট ঢেলে দিলেন, ঢেলে দেওয়ার পরে আমি এটা হালকা একটু পানি দিলাম। দুধ চা করবো তো, দুধ চা খেতে একটু পানি লাগবে, আমি হালকা একটু পানি দিয়ে দিলাম। ভাই কেউ খায় হলো পাউডার দিয়ে, কেউ খায় আবার গলানি দুধ, কেউ হলো আবার হলো কন্ডেন্স মিল্ক, মানে যে আজ চা আমি কন্ডেন্স মিল্কটা দিয়ে দিই, কারণ নর্মালি দুধ চার দোকানে কিন্তু দুধ চাটা তৈরি হয় এটা দিয়ে, কন্ডেন্স মিল্কটা দিয়ে বেশি তৈরি হয়। সেই দুধ চায়ের নাড়া টাড়া ঠিক মতো হবে তো ভাই? আপনি লাভতে কিন্তু এই লাগর পাচ্ছি না, কিন্তু দেখছেন লাগর পাই,
লাড়তাছি কিন্তু লাড়া দিয়ে কিন্তু আমি কিন্তু পুরোটা পাচ্ছি না। হ্যাঁ। আপনি একটা লাড়া দিয়ে যতটা না আপনি স্যাটিসফাই হবেন, যত না পরিপূর্ণভাবে কাজ না হবে, তার চেয়ে 100% কাজ হবে আপনি এটা দিয়ে। ওকে 100% কাজ হবে এটা দিয়ে। দেখাই আমি ভাই, এটা যে কাজটা হবে ভাই, আপনি নিজে দেখলে বুঝতে পারবেন। ওয়াও, ওরে ভাই এ তো বাড়ছে ভাই, বাড়বে মানে ওই যে বলেন লাভজনক, আপনি এখান থেকেও লাভজনক হবেন, ওখান থেকেও লাভজনক হবেন। আমি এটা আপনার দুধ চা ঢেলে দেখাচ্ছি। এই দেখেন দুধ চা হয়ে গেছে ভাই। আপনি একটা কাস্টমার আছে, আপনি একটা কাস্টমার জন্য কি এক কাপ তৈরি করবেন না? আপনি দেখা যাচ্ছে মাসে মাঝে মাঝে যখন আপনার সিভিল সার্ভিসটা ভালো হবে, কাস্টমার তো অলরেডি সবসময় আসবে, আসলে 5 জন 10 জন একসাথে আসবে, তখন আপনি কি করবেন 5 জন 10 জনটা একবার একসাথে তৈরি করতে পারবেন। 5 জন 10 জন কাস্টমার থাকবে, 5 জন অথবা 10 জন, সেই কাস্টমারটা একবার সার্ভিস দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি কি হবে, আপনি তাড়াতাড়ি হবে, সময়টাও কম লাগতেছে। আচ্ছা, এখন গেল আপনি দুধ চা, রং চা, কাঁচাপাতি চা। ভাই এটা দেখে আপনি শুধু এই 3টা আইটেম করবেন না, আপনি চা আইটেমে যা আছে, আপনি মালটা চা, তেঁতুলের চা, যত আইটেম আছে, পনিরের চাতে শুরু করে সব আইটেম আপনি মেটাতে করতে পারবেন। এবার আমরা কফি করে দেখাই। এই মূল উদ্দেশ্য হবে কফি। আর কফিটা লাভজনকটা হবেন কিভাবে, আর অল্প টাকাতে লাভবান ব্যবসা কিভাবে করবেন, সেই জিনিসটা আমি আজকে আপনাকে দেখাবো, একদম পাই টু পাই হিসাব করে দেখাবো। ওকে, আমি প্রথমে পরিষ্কার করে নিচ্ছি ভাই। হ্যাঁ, কফি করে দেখাই আপনাকে। ওকে, এই যে আমি পানি নিচ্ছি, নরমাল পানি, আলাদা পানি। ধরেন 5 টাকা পানি নিলাম। এইটুক পানিতে কত কাপ কফি হবে ভাই এটা আপনি আনুমানিক আইডিয়া করে আপনি বলেন কতটুকু হবে। 2 কাপ। না রে ভাই, 2 কাপ আপনি বলতেছেন। আচ্ছা, আপনি 2 কাপ বলছেন, আমি কিন্তু অলরেডি 3 কাপ রেডি করে রাখছি। আচ্ছা, হবে তো ভাই ইনশাআল্লাহ। এবার 5 টাকা আমি দিলাম পানি, 10 টাকা দুধ। 5 টাকা পানি না, পানির দাম এনে 1 টাকাও নেই ভাই আমি ধরলাম। আচ্ছা ঠিক আছে, কারণ আজকাল কিন্তু ঢাকার সাথে সবই লাগে। আমি 10 টাকা দুধ দিলাম, 5 টাকা চিনি দিলাম। ওকে, কত হলো ভাইয়া? 10 টাকা, 5 টাকা, 5 টাকা, 20 টাকা। কফি দিয়ে দিচ্ছি ভাই আমি 10 টাকার। ওকে, 10 টাকার কফি। ওকে, হয়ে গেল কফি। এবার চলেন দেখাই। ভাই এটা পানি কতটুকু দিছি? অল্প, 2 কাপ, মাত্র 2 আঙ্গুল। এই কতটুকু? 2 আঙ্গুল। বিসমিল্লাহ। ওরে রে, কি পরিমাণ বাড়ছে দেখছেন? ওরে বাবা, এ ভাই এটা আপনি 6-7 কাপ করবেন মিয়া। আরে না ভাই, বোতলের জার বেড়ে গেল ভাই। আরো জায়গা থাকলে ভাই উঠে নিয়ে যেতাম, বুঝছেন ভাই। হাই সর্বনাশ। বিসমিল্লাহ। এই দেখেন, ওরে কফি রে, বাহ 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 বাহ। দেখেন 3 কাপ তো হয়ে গেছে, আরো 2-1 কাপ হবে। এইগুলারই বলেন টইটম্বুর করেন, একটা কফি খাইয়া যাবো। বাস কাপে খাওয়াবি আমি, না খেলেও খাওয়াবো। দেখেন বাহ, গাঢ় হয়েছে কি সুন্দর ভাই। এবার কি কফি ডেকোরেশন? ভাই একটু ডেকোরেশনে কি জানেন, আজকাল দুনিয়ার মানুষ পছন্দ করে সাজগোজ। হ্যাঁ, যত গুছিয়ে দিবেন তত কিন্তু আপনি পছন্দ করবে। ভাই গুছাতে পারলে এটা সমস্যা কি? আপনি নেন এবার 50 টাকা করে কাপ। হ্যাঁ ভাই, 50 টাকা করে কাপ হয়ে গেছে ভাই। এরকম একটা কাপ নরমাল যদি আপনি কক্সবাজার যান, কত টাকা? 170 টাকা মিনিমাম, বাইরে থেকে খেলে। আপনার জায়গা বুঝে তো দাম। হ্যাঁ হ্যাঁ, আপনি যখন গুলশান যাবেন তখন আপনার 200 টাকাতে খেতে হবে। ইয়েস। আবার এমন জায়গা আছে যেখানে কফির কোনো নেই, সেখানে আপনি 300 টাকা পাবেন না। দরকার আপনার কফি চমৎকার খেতে হবে। ভাই নরমাল বাজার যদি আপনি নিউ মার্কেট এরিয়া যদি খান তাহলে 100 টাকা। আমি 100 টাকা ধরলাম না, 80 টাকা 70 টাকা করে ধরি। আর ভাই 80 টাকা 70 টাকা ধরতেছেন আপনি, সব বাদ দিলেন, আমি 50 টাকায় ধরলাম। আপনি 1 কাপ যদি বিক্রি করেন 50 টাকা, 3 কাপ কত? 150 টাকা। 150 টাকা। আমি পুরো 3 কাপ ইনভেস্ট করছি কত? 40 টাকা। 40 টাকা। কত লাভ হচ্ছে আমার? 110 টাকা। 110 টাকা। আমি 3 কাপ বিক্রি করবো সারাদিন। সারাদিনে 100 কাপ বিক্রি করলে লাভ। 100 কাপ তো আমি বিক্রি করব, তার বেশি বিক্রি করব ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা এখন মেশিনে ওয়ারেন্টি গ্যারান্টি? ভাই মেশিনে ওয়ারেন্টি গ্যারান্টি গুলো আমি যে বলে দিই, সবগুলো আমি একদম পার্ট টু পার্ট আমি গ্যারান্টিও বলে দেবো, দামটা বলে দেবো। ওকে ভাই এটা হলো আমাদের আগে যে মডেলটা, সেটা হলো ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ, এটা ন্যানো কোটিং করা, যেটা কোয়ালিটি অনেক ভালো। এটা দাম রাখছি 22,500 টাকা। ওকে, এটা পাবেন আপনি 3 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, আর এটা হলো নরমালি। ভাই এটা রাখার উদ্দেশ্য কি আমার, যে আপনাকে বোঝানোর জন্য যে ভালো মন্দ বুঝে তফাৎটা কি। ভাই দেখতে কিন্তু সেম একই, কফি মেকার। ওকে ওকে, এটা কিন্তু কফি মেকার, এটা কিন্তু কফি মেকার, দেখতে কিন্তু সেমই, কিন্তু ভাই কাজের ভিতরে থাকতে হবে। আপনার ভিতরে আমার যত পার্থক্য অবশ্যই আছে, কিছু তো তাই না, সেম এটার ভিতরে আছে, ভিতরে কিছু পাসপোর্টের জন্য পার্থক্য আছে। এটা হলো নরমাল কফি মেকার, যেটা সব এভারেজে সব দোকানে পাওয়া যায়। আচ্ছা, হ্যাঁ, এগুলো 20,000 22,000 টাকা দাম চায়, কিন্তু আমরা এরকম চাচ্ছি না। আমরা তে যদি নেন রেগুলার দাম রাখবো 14,500 টাকা। ওকে, শুধু ওয়ারেন্টি থাকবে? শুধু ওয়ারেন্টি থাকবে মাত্র 3 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, 3 বছর যে কোনো সমস্যা ফ্রি সার্ভিস করে দিব। ওকে, এটা হলো এসপ্রেসো কফি মেকার। এটা এসপ্রেসো কফি মেকার। এটা হলো
আপনি যে মিটারটা পাচ্ছেন আপনি তাইওয়ানে। ওকে। হ্যাঁ তাইওয়ানে, এটা কোয়ালিটি হলো আপনি মালয়েশিয়ান। আচ্ছা। এটা কোয়ালিটি পাচ্ছেন মালয়েশিয়ান, এটা পাচ্ছেন আপনি 1 বছর কয়েল গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আপনি 1 বছর যখন যদি কয়েল চলে যায় আপনি রিপ্লেস চেঞ্জ করে দেবো, আর যদি 5 বছরের কোনো সমস্যা হয় আপনি একদম সার্ভিস পাবেন, ফ্রি সার্ভিস। প্রাইস কত এটা? ভাই এটা প্রাইস একদম রিজনেবল প্রাইস, এটা দাম পাচ্ছেন মাত্র 20,500 টাকা। 20,500 টাকা। ওকে। ভাই এটাও কিন্তু দেখতে ভাই মানসম্মত খারাপ তা না, এটা কিন্তু কোয়ালিটি ফুল। ওকে। সবচেয়ে সুপার ডুপার ভাই, আমি সবসময় একটা কথা বলি যে যখন বিজনেস চালু করবেন ভালো জিনিসটা চালু করা অনেক ভালো। ওকে। কারণ সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি প্রবলেম দেখা যায়, আপনি যখন দোকানে যদি রানিং হয়ে যায়, আপনি যদি একদিন যদি সময় লস করেন, আপনি একদিন অনেক টাকা লস হবে। ইয়েস। কাস্টমারগুলোর মিস্টেক হবে, কাস্টমারগুলো চলে যাবে, আপনি কাস্টমারগুলো আনতে সেল বন্ধ। আর আপনি একজনের সেল বন্ধ থাকলে আপনার পরিবার এবং অনেক কাস্টমার 1000 টাকা লস। 1000 টাকা লস। আর এই বাজারে 1000 টাকা লস মানে অনেক কিছু। তাই বলবো যে 1000 টাকা লস না করে আপনি যদি 3 দিন যদি থাকে, 3 দিনে 3000 টাকা। ওকে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি 5000 টাকা কি 10,000 টাকা বাড়তি নিয়ে যদি ভালো প্রোডাক্ট নেন গ্যারান্টি ওয়ারেন্টি সহ, সেক্ষেত্রে আপনি অনেকটা দেখবেন কি ইজিলি একদম সেফ, আপনি টেনশন করতেই হবে না। ওকে। আর এটার ক্ষেত্রে আপনি পাবেন 15 বছর ওয়ারেন্টি। 15 বছর আপনি একদম নিশ্চিন্তে থাকবেন। ওকে। ভাই এটা যে কোয়ালিটি দেখতেছেন না, সেফটিটা, এটা হলো কোরিয়ান। এই প্রেসার ভাই, হ্যাঁ মূল সবচেয়ে বড় কথা হলো আপনি প্রেসারটা কি পাচ্ছে। ওকে। প্রেসারটা কেমন হচ্ছে ভাই, যতটা দেখছেন আমার কফিটা যেন ফোম হচ্ছে, দেখেন এখন কিন্তু ফোমটা রয়ে গেছে, এখনো রয়েছে। নরমাল যদি কফি মেকারে ফোম করতাম ফোমটা কিন্তু চলে যেত। কফি মেকারে কফি মেন উদ্দেশ্য হলো ফোম। ফোমটা যত ভালো হবে তত কিন্তু কফির মানটা ভালো হবে। ওকে। আর এই হলো প্রেসারটা হলো সবচেয়ে বড় যে ফোম করার জন্য। প্রেসার যদি আপনার কোনো থাকে ভালো, সেক্ষেত্রে প্রেসারটা ভালো হয়। ওকে। সেক্ষেত্রে প্রেসারটা ভালো হয়। আর এটা হলো গ্যারান্টি দিতে পাচ্ছেন, আপনার হলো প্রেসারটা পাচ্ছেন 2 বছর গ্যারান্টি। আচ্ছা। এবং সেফটি যে প্রেসার বাল্বটা সেটা পাচ্ছেন 2 বছর গ্যারান্টি। আর ভিতরে যে আপনি কোয়ালটা পাচ্ছেন আপনার 6 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা। হ্যাঁ, আর কয়েল মিষ্টি হয়েছে, কয়েলটা পাচ্ছেন আপনার 6 বছরের গ্যারান্টি। ওকে। আর এই পুরো টোটাল বডিটা পাচ্ছেন আপনার 15 বছরের গ্যারান্টি। এটা প্রাইস কত ভাই? এটা প্রাইস রাখতেছে মাত্র 28,500 টাকা। আমাদের রেগুলার প্রাইস ছিল, কিন্তু আমি 28,500 রাখবো না, আমি রাখবো মাত্র 25,500 টাকা। আচ্ছা, অর্ডার করবো কিভাবে কিংবা কোন শোরুমে এসে নিতে পারবো? ভাই আমাদের শোরুমের নাম AKOTA এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা নিউ সুপার মার্কেট নিচতলা 395 থেকে 399 পর্যন্ত আমাদের দোকান। আর কেউ যদি অর্ডার করতে চান, আমাদের ওখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নাম ঠিকানা মোবাইল নাম্বার আর কিছু টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, চমৎকার এক্সপ্রেসো কফি মেকার যদি আপনারা কিনতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসেও কিনতে পারবেন, সরাসরি আসলে এসে নিতে পারবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।